चलो गाइस आर जे एम ओटी 20 चैनल तुम्हारे सबा स्वागत गाइस। तो तुम्हारा थंबनेल ठीक ही देखे बंधुरा आज के नतून वीडियो नहीं चले ज्ञानी रे। तो गाइस सबाई जानो ये गेम टी कत भयानक गेम एवं एटी हमें प्रथम एक्सट्रा लुक एवं ड्राकार ड्राकार म्यूजिके रेखे दीची गाइस और नाइट रूम में रखबो ना कारण नाइट रूम में रखले वीडियोर क्वालिटी भलो आसना गाइस गोटाई अंधकार चले आस। तो चलो हमें वीडियो शुरू कर नहीं वीडियो शुरू करार आगे जरा जरा एखो पर्यंत चैनल के सबसक्राइब कर चैनल के सबसक्राइब कर दिन गाइस। तो चलो हमारा देखा जाने एक लाइट बाड़ी दी गाइस कारण मैंने एकटू देखते असुविधा है ये क्योंकि रातर बेलाते वीडियो बना ची गाइस एखन बजे तुम्हार रात 8:30 बजे गाइस बेसि रात हो तो एखे एक शब्द कर दी कारण ज्ञानी आसना और ज्ञानी जतक्षण ना आसे ततक्षण गेमटार मजाई आसबें गाइस ज्ञानी ना इले। तो हमें फटाफट एखे जे नुकी जाब तर देखते पा एक मजार जिन तुम्हारे देखाते चले गाइस हमार मैं एम एक बुद्धि लागिए गाइस अपनारा एर आगे भिडियोट देखे जो सेम एक ही बुद्धि लागिए दरजाटे खोलार जो गाइस दरजाटे खुलते गले पिनटे वो दरजार भरे ड्रप कर देव ताली मैं ज्ञानी एख आसना जे एखे एक ड्रप कर दी तब जो ज्ञानी आसे तो आसें कारण ज्ञानी ना इले गाइस गेम तो मजाई आसबें आई देखो आस जाए देखते पे। तो ज्ञानी हमारे फाइनल चले ही एलो गाइस एकटू किछु शब्द हम छुटे चले आसते गाइस एत स्पीडे आसे कि बोलब देखो एखान मन हे जमन ज्ञानी पाली गेछे किन्तु एक साइड थेके मन हलो ज्ञानी एखानेई दाड़िये आछे किन्तु किन्तु देखछेन गाइस। तो आमरा एखाने नतून स्ट्रिक तुम्हार बेर करेछि एटा तुम्हार आगे भिडियो तो देखिएछि अवश्य। तो गाइस चलो फटाफट हमें यह दरजाटा भांगार जो ये ड्रप कर देव जिसे ज्ञानी एसे ये दरजाटा भेंगे फेले कारण हमें एखन हेमार तो पाबना गाइस कारण हेमार खुजते गले दरजाटा भांगते ही हेमार कखन कोथाय आछे कोथाय नाइ गाइस की करे जानबो एमन एक खुजते हबे ताई अत खुजार थेके एरकम करे खूब सुंदर स्ट्रिक आपनाराओ यूज करते पारें एबं एई ज्ञानी भिडियोटा ज्ञानी भिडियो बोलछि सरि गाइस। तो एई गेमटा जदि डाउनलोड करते चाओ आमार डिस्क्रिप्शने लिंक आछे अवश्य तुम्हारे गए डाउनलोड कर ठीक है गाइज। तो चलो एखे ज्ञानी चले गए तो फटाफट एखे उठे पड़ी एवं कि आतरे देखा जा चलो। तो ये कि रखा आज के ओ काटिंग प्लस तो गाइज एखे काटिंग प्लस नहींटार भेतर दिए चले जाब मैं प्रतिदिन मतन एक ही केस क्योंकि ज्ञानी आसते ना आसे एक बार चेक कर नहीं। तो गाइज ज्ञानी के आसार कथा तो इलो ना क्या शब्द पे हाँ चले गाइज तो चले देखा जा सामने दिखे आसबे कि ना। अरे भाई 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 नीचे नेमे जाओ एदिके आसबे अरे भाई साहब नीचे चले जाब हम ताड़ाताड़ी गाइस एखाने भितरे आमरा ढुके जाब एक खोपड़टा तो आमी ढुके जाब कारण ज्ञानी खूब ताड़ाताड़ी एत स्पीडे आसछे जे कि बोलबो गाइस देखछेन गाइस माने एर पायर एत स्पीड जे कि बोलबो धारणा करा जाबे ना। तो এটা কি এটা তো স্ক্রু ড্রাইভারে খুলবে ভাই এটা তো স্ক্রু ড্রাইভারে খুলবে। তো আমরা প্রথমে উপরের দিকটা দেখে আসি কিছু আছে নাকি অন্য কিছু থাকলে আমাকে তো সর্বপ্রথমে গুলিটাকে বানাতে হবে মানে বন্দুকটাকে মানে পিস্তলও বলতে পারো কিন্তু আমি বন্দুকই বলে দিচ্ছি গাইস ঠিক আছে। তো এখানে বন্দুকটাকে আমাকে বানাতে হবে তো বন্দুকের এক একটা অংশ কোথায় কোথায় লুকিয়ে আছে দেখতে পাচ্ছেন গাইস। তো এখানে আমরা শটগানের একটা অংশ দেখতে পেয়েছি তো এটাকে নিয়ে নিই এখন কাটিং প্লাস পরে নেব। তো গাইস আর কি কি আছে এটা কি আছে গ্যাস অয়েল গ্যাসলিন অয়েল আছে গাইস। তো চলো কোনো ব্যাপার না অত সব লিয়ে আমাদের কোনো লাভ নেই এই দরজাটা খুলবে না আমি জানি তবু একবার একটু শব্দ করে দিই কারণ জ্ঞানী সেই দিকে আসে তাহলে আমার ওইদিকে যেতে একটু সুবিধা হবে আর কি বুঝতে পারছেন। তো তো চলো আমি শব্দ করে দিয়েছি এই দেখো এই ঘরটাতে যে আমি কী করে ঢুকবো জানি না গাইস। তো ফাইনালি আমরা এটার ভিতরে ঢুকে যাব আবার ওইদিকে বেরিয়ে যাব এটা ফটাফট। আরে ভাই এটা তো বেরানোর রাস্তা না। আরে ভাই আমরা ভুল রাস্তায় চলে এসেছি গাইস রং রুটে চলে এসেছি এখানে জ্ঞানী চলে আসতেও পারে গাইস। না না আসেনি আসেনি যেহেতু আমরা এখান দিয়ে হয়ে ফটাফট আবার আরে ভাই সব শেষ। আমি বুঝতেই পারছি যে এরকম কিছু একটা হতে চলেছে। তো গাইস আমরা দ্বিতীয় দিনে কি করতে পারি আপনারা একটু দেখতে থাকুন। তো গাইস দ্বিতীয় দিনে যদি আমি ওই পিস্তলটার একটা অংশ যদি আমি রেখে দিতে পারি তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আপনারা। তো গাইস এখানে দেখতেই পাচ্ছেন এখানে নিচে আই আরে ভাই
আরে ভাই, তুমি তো নিচে ছিলে, এত তাড়াতাড়ি কোথা থেকে চলে এলে? বুড়ি মা এমন একটা জিনিস না, মা একটু শব্দ পেলেই চলে আসছে কোথা থেকে। তো গাইস, আমাদের দ্বিতীয় দিনটা পুরো লস হয়ে গেল গাইস। ওফ, তো ভাই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ দ্বিতীয় দিন আমি বুঝতে পারিনি যে এরকম এত তাড়াতাড়ি চলে আসবে বলে। তো সর্বপ্রথমে দেখে নিচ্ছি, আবার এদিকেই যাবো গাইস, দেখা যাক কি এখানে কি কি পাওয়া যায়। তো এখানে যদি জ্ঞানী চলে আসে, জ্ঞানী পায়ের শব্দ পাচ্ছি গাইস, মনে হচ্ছে চলে এলো বলে। দেখি ওই দেখো পরে, আমি বুঝতে পারছি জ্ঞানী চলে এসেছে, তাড়াতাড়ি ছুটতে হবে। এখানে একটা অংশ রয়েছে, একটা খণ্ড রয়েছে, তো এখানে এখান থেকে নেব পরে। প্রথমে আগে যেখানে ছিলাম সেখানকে যেতে হবে গাইস। এ দেখো উঠছে, এটার ভিতরে ঢুকে যাচ্ছি, এবার আসো দিয়ে। দমটা এলো গাইস, মানে এত ভয় পেয়ে গেছিলাম যে কি বলবো গাইস। আপনারা যদি গেমটা খেলেন তাহলে তোমরাও বুঝতে পারবে। তো গাইস এখানে চলে গিয়েছে জ্ঞানী, তো এখনো পর্যন্ত মানে পায়ের শব্দ পেয়ে যাচ্ছি গাইস। ও, ওয়েপন কি, ওয়েপন কিটে নিয়ে কি করবো? এখানে কিছু ঢোকার রাস্তা নাই, তো ওয়েপন কিটা কোথায় লাগবে গাইস এখানে? আরে ভাই, নিচের দিকে চলে যাচ্ছি গাইস। এখানে এটার ভিতরে কি আছে দেখা যাক। জ্ঞানী চলে এসছে গাইস, জ্ঞানী চলে এসছে, জ্ঞানী চলে এসছে, পায়ের শব্দ পাচ্ছি। জ্ঞানী চলে এসছে মনে হচ্ছে, দেখতে পাচ্ছেন গাইস কত উপরে উঠেছি। এখানে জ্ঞানীও খুঁজে পাবে না, কিন্তু আমি নেমে যাবো গাইস এখানে। আমরা জ্ঞানী ভাই চলে এসছে, পায়ের শব্দ পেয়েছি। কোথায় কোথায় ভাই, তুমি কোথায় দেখা দাও, না হলে তো আমি বেরোতে পারছি না। দেখছেন এত স্পিড যে কি বলবো গাইস, এক শব্দ করেছি যেখান থেকে হোক চলে এলো। তো গাইস আবার শব্দ হয়ে গেল, কিন্তু আবার ঢুকতে হবে। দেখছেন গাইস কি স্পিড, মানে 1 সেকেন্ডের জন্য যদি আমি দাঁড়িয়ে যেতাম তাহলে আমাকে মেরে ফেলতো। তো এই ওপেন চাবিটা নিয়ে কোনো কাজ নেই, এটা রাখার জন্য মানে অনেক খুঁজতে হবে, এটা মানে যেখানে সেখানে এটা দেয় না, ঠিক আছে গাইস। তো আরে বাহ, বেশ জায়গাটাই দিয়েছেন, কিন্তু আমরা তো ওই জায়গা থেকে হয়ে যাব না। তো গাইস আমরা এই সিঁড়িটা হয়ে নেমে যাব, মনে হচ্ছে যে আমরা বেরিয়ে যেতে পারবো। তো এদিকটাই যে পরে আমরা এদিকটা হয়ে বেরিয়ে যাবো, যেদিকে হয়ে ঢুকেছিলাম গাইস। তো চলো, এখানে সর্বপ্রথমে আমরা গুলির অংশটা নিয়ে এলে ভালো হতো। এখানে তো নিউটির সেফটি কি, এটা কোথায় লাগবে রে ভাই, কোথায় লাগবে, এখানে কোথাও লাগবে কি? চলো দেখি আসি, কারণ এই ওপেন ওপেন চাবিটা মানে ওয়েপেন চাবিটা আমি এখনো পর্যন্ত মানে পাইনি, একবার এই প্রথমবার পেলাম। তো গাইজ কিছু কিছু জিনিস আছে দেখাই না একবার করে, আবার কিছু কিছু জিনিস দিয়ে দেয় হঠাৎ করে। তো চলো দেখা যাক এটা এটা কি, রিঞ্চ হ্যান্ডেল, ও আই সি। তো গাইজ আমাদের এখানে কিছু কাজ নেই অবশ্যই, তো এটার ভিতরে হেঁটে যাবো। কিন্তু জ্ঞানী কোন দিকে আসছে একবার দেখতে হবে, জ্ঞানী চলে এসছে গাইজ। ও মাই গড, দেখছেন একটু শব্দ পেতে জ্ঞানী চলে এসছে। তো ভাই মানে চাবিটা কোথায় লাগাবো ভাই আমার মাথায় ঢুকছে না, আপনারা যদি জেনে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে একটু ভালো হয়। এটি খুলবে না তো এই চাবিটাতে, না এটাতে চাবি লাগানোর কোনো অপশানই নেই, এটাতে চাবি লাগানোর কোনো অপশানই নেই গাইজ। তো চলো আমরা ফটাফট উঠে যাবো উপরের দিকে। এখানে একটা রিমোট থাকে এই এই খপ্পরটাতে, এই রিমোটটাও নেই গাইজ। যতবার গেমটা প্লে করবো না ততবার আলাদা আলাদা জায়গাতে অন্য অন্য জিনিস দেবে গাইজ। এই রেড চাবিটা একবার যদি পেয়ে যায়, রেড কিটে, তাহলে তো ভালো হয়। এটাও যাবে না, এটাও বাবল, বাবুল খুঁজছে বাবুল। তো জ্ঞানী চলে এসছে আবার, আরে ভাই ভাগ্যিস যায়নি, না হলে আবার সেই রকম সিন হয়ে যেত। এটার থেকে বেরোতে হবে, যা হোক করে এটার থেকে বেরোতেই হবে। দেখো এখানে আবার দাঁড়িয়ে আছে, কি করবো ভাই। আরে তুমি তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও জ্ঞানী, তুমি তাড়াতাড়ি যাও। আমি পায়ে বেশ একটা শব্দও করিনি গাইস, একটুকু শুধু সর করেছি ওইখানে মানে দরজার ইয়েটা, মানে তাহলে দেখতেই পাচ্ছেন। তো তো গাইস কী করবো আর, মানে
বুঝতে পারছি না, তো এখান থেকে আমাকে তাড়াতাড়ি বাইরে বেরিয়ে যেতে হবে, কারণ তো দেখতেই পাচ্ছেন এই কাটিং প্লেসটা। আরে ভাই ভাই ভাই, ওখানে তার কাটা দিয়ে যায়, তার কাটাটা ধারে করে ঘেঁষিয়ে রেখেছে গাইস, বুঝতে পারছেন? আবার চলে এসছে গাইস। আরে ভাই সাপ, আমাকে কি বেরোতে দিবে না তোমরা এখান থেকে? জ্ঞানই মনে হচ্ছে আমাকে আর বেরোতে দিবে না গাইস, এখানেই রেখে দিবে আমাকে। আমি তো জ্ঞানের হাতকে যাবো না ভাই, যাই বলো আমি আর জ্ঞানের হাতকে যাবো না, মানে অত সহজে যাচ্ছি না আর কি। ঠিক আছে, চলে গিয়েছি চলে গিয়েছি। এবার ফার্স্ট টাইম পালিয়ে যেতে হবে, মানে একটুকুনও দেরি করে চলবে না, কারণ দেরি করলে আবার আমাকে এখানেই ঢুকিয়ে ফেলবে। তো এখানে একটা শব্দ করে দেবো, শব্দ করলে যদি আসে ওই দিকে যায়, একটু শব্দ করে দিই, কারণ যদি ওইদিকে যায় তাহলে ভালো হয়। ঠিক আছে, এখানে একটু শব্দ করে দিলাম, এবার আমি ফটাফট উঠে যাবো উপরের দিকে, মানে এক চান্সে চলে যাব, কারণ মানে এত বেশি দেরি করলে তো চলবে না গাইস। সালার লেবড়া, ওটা রিমো জ্ঞানী আসেনি, জ্ঞানী আসবে না, আসবে না মনে হচ্ছে, দেখি না না আসেনি আসেনি। তো আমাকে ফটাফট পালিয়ে যেতে হবে এদিকটা হয়ে, উপরের দিকে যাব। আরে ভাই সাহ, তো গাইস আমরা ফাইনালি চলে এলাম এদিকে হয়ে, তো একবার ওই গাড়িটার দিকে চলে যাবো গাইস। তো এখানে একটা গাড়ি আছে, আপনারা তো জানেন এখানে গাড়ি আছে একটা, তো গাড়িটার দিকে যেয়ে দেখি আসি এখানে গাড়িটার কোনো কাজে লাগে কি না, কোনো এই চাবিটা কোথায় যে রাখ লাগাবো গাইস, এখানেও প্যাডলক লাগাবে। আরে ভাই ওপেন কি কোথায় আছে, ওপেন কি কোন কেন লাগাবে ভাই? এখানে একটা গাড়ির গুলির অংশ রয়েছে গাইস, এখানে এখানে আমরা গুলির একটা পার্ট আমরা রেখে দিলাম। তো এখানে ওপেন কিট নিয়ে কি করব ভাই, আমার মাথায় কিছু দিচ্ছে না, ওপেন কি কোন জায়গাটায় কাজে লাগে ভাই? ও হো, জ্ঞানীর পায়ের শব্দ পাচ্ছি গাইস, জ্ঞানী আবার এখানে চলে আসবে মনে হচ্ছে। দেখো এগিয়ে দেখি, ওই দেখো ভাই বটে, উফ একটুকুন আমাকে ফাঁকা ছাড়ছে না গাইস, জ্ঞানীকে যেখানে যেতে বলো সেখানেই চলে আসছে পিছু পিছু, মানে আরে ভাই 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 ভাই, এখানে লাগবে, এখানে কেন মাস্টার কি লাগবে? তো ভাই ওপেন কিরে কোথায় লাগবে, উপরের ঘরটায় দেখে আসি, উপরের ঘরটায় কি লাগবে, যেখানে হোক তো একটা লাগবে, কিন্তু এটা কোথায় লাগবে ভাই? মনে হলো জ্ঞানী আসবে, কিন্তু জ্ঞানী তো মনে হচ্ছে যে আসবে না, কারণ পায়ের শব্দ তো অতটা ভালো করে পাচ্ছি না গাইস। একবার উঠে দেখবো, একবার উঠে দেখলে ভালো হয়, মনটাই করছে যেমন একবার উঠে দেখি গাইস, কিন্তু যদি চলে আসে তাহলে তো আমার পুরো গেমটাই চপাট করে দেবে। চলো কোনো ব্যাপার না, এখানে আবার স্পেশাল কি করছে, তো আবার আমাদেরকে এইটাই হয়ে নিচে নেমে যেতে হবে। জ্ঞানী এখনো আসছে না, আমার ড্রপ করে দিয়েছি, সে জ্ঞানী এখানকে আসে তাহলে আমি মানে সহজে এটা নিচে নামতে পারবো, না হলে আমি যদি এখন নিচে নামি তাহলে ধরে ফেলবে আমাকে। তো গাইস আমরা ফাইনালি নিচে চলে এসেছি, তো জ্ঞানী আমাদের পিছু পিছু চলে এসেছে, কিন্তু এই চাবিটা কোথায় ব্যবহার করবো মাথায় তো কিছুই আসছে না গাইস। তো এখানে আমি একটা গুলির অংশ দেখেছিলাম, তো কিন্তু এখানে গুলির কোনো এই তো এই তো এই তো এইটা এখানে আছে পার্টটা, তো আমাদেরকে দ্বিতীয় পার্টটা খুঁজে নিতে হবে। দ্বিতীয় পার্টটা খোঁজার জন্য তো আমাদেরকে নিচের এই রুমটাতে ঢুকতে হবে, কিন্তু গাইস এই রুমটা ঢুকার এখন চান্স নেই, দেখতেই পাচ্ছেন এত স্পিডে আসছে, মনে হচ্ছে দিল চলে এসছে গাইস, চলে এসছে। এবার নিচের দিকে যেতেই হবে আমাকে, যা হোক করে কষ্ট কষ্ট করে, কারণ এই ওপেন চাবিটা আসাতে আমি বসে থাকলে হবে না গাইস। বেপেন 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 বেপেন, কোন দিকে আসে দেখি, চলে এসছে সামনে দিকে। তো আমাদেরকে আবার পিছন দিকে, আবার ভাই টেবিলটাও চলে এলো আমার পায়ের সামনেটাতে। তো গাইস হ্যারে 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 ভাই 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 ভাই, উল্টো দিকে চলে যাচ্ছিলাম। আরে ভাই সাহ, তুই আমাকে একটুকু তো পিছনে ছাড় ভাই, আমাকে কত ঘুরে করাবি এখানে। প্রথমে যে ঘরটাই ছিলাম ভাই সেই ঘরটা কি চলে এসছি, তো এখানকে ও আর আসবে না আমার মন বলছে, চলো দেখা যাক কি হয়। তো গাইস পালিয়ে গিয়েছে, ঠিক আছে গাইস, তো এখানে চলে গেছে। তো
গাইস, এত হাফটার চামা গেছে কি বলবো ভাই, তোমাদের সাপোর্টের দরকার ভাই, তোমরা তাড়াতাড়ি চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন। আরে ভাই সব ভাই যবারই সাবস্ক্রাইব করতে বলছি তোবারই এরকম অবস্থা হয়ে যাচ্ছে, তোমরা কি সাবস্ক্রাইব করবে না? তাহলে আমার তো মন বলছে যে তোমরা সাবস্ক্রাইব করবে না বলেই আমার এরকম অবস্থা হচ্ছে, তো দেখা যাক তোমরা সাবস্ক্রাইব করো কি না। চলো গাইস, আবার প্রথম থেকে আমাকে যেতে হবে। চতুর্থ দিন চলে এলো, তো এই ওপেন জিবিটা এখানে দেখি কি লাগে। এটা রিমোট কন্ট্রোল বলেছে। আরে ভাই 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 একটু তো ফাঁকা ছাড় ভাই, আমাকে এটার ভিতরে ঢুকে যাব। আরে আরে ঢুকে যাচ্ছে না। আরে ভাই ফোনটাও সেরকম টাচ নিচ্ছে না, এবার লাস্ট ইয়ে হয়ে গেল। তো ভাই এবারে দু নম্বরটাও যেমন হলো, এবার চার নম্বরটাও সেই একই হয়ে গেলো গাইস, কি করো ভাই কিছু খুঁজে পাচ্ছি না। যাই হোক, তোমরা যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, এবং আমার চ্যানেলে যদি এখন এই সাবস্ক্রাইবের আশা রাখছি আমি বেশি না গাইস, 100টা যদি সাবস্ক্রাইব হয়ে যায় তাহলে আমি জ্ঞানীকে মেরে তোমাদের সামনে তক্তা বানিয়ে দেখাবো, ঠিক আছে গাইস? তো তোমরা সবাই যদি সাপোর্ট করো তাহলে আমি জ্ঞানীকে এইরকম এত স্পিডে যে আসছে এবার 12টা আমি বাজিয়ে ছাড়বো, ঠিক আছে গাইস? তো আমি 100টা সাবস্ক্রাইবের আশা করছি, তোমরা সবাই যদি করতে পারো তাহলে খুবই ভালো হয়। এবং এই তো গুলির অংশটা পেয়েছি গাইস, তো এখানে এই গুলির পার্ট 2টো রেখে দিই। তারপরে তাড়াতাড়ি চলে যাচ্ছে গাইস, কারণ বিলম্ব বেশি দেরি করে তো লাভ নেই। কিন্তু আমি আর একটা চাবি পাচ্ছি না, কিন্তু আর চাবিগুলো যে কোথায় আছে কে জানে গাইস। তো আমাকে ওই নিচের ঘরকেই যেতে হবে। এখানে কিছু আছে কি? এখানে তো কিছুই দেখতে পাওয়া যাচ্ছে না গাইস। তো জ্ঞানী আসার জন্য ওয়েট করি একটুকু, রূপ শব্দও করে দিই, একটু শব্দ করে দিতে হবে। আরে ভাই আয় তাড়াতাড়ি আয়, আমি যে সেখান থেকে বেরোতে পারি। জ্ঞানী আসছে না, একটু এগুচে দেখব, আসবে না মনে হচ্ছে। কোনো শব্দ পাচ্ছি না, এটার ভিতরে ঢুকে যাই, এটার ভিতরে ঢুকে দেখি কি হয়। এটা কি বলেছে? দিস ইজ মাই ফিডে দ্যাস হ্যাজ আউট দি সি কাজ নেই এ ফালতু করে লাভ নাই, এটা আং বাং লেখা। তো ভাই আমরা সেই প্রথম দিনের মতোই সেই ঘরটাকে যে চলে গেলাম, সেইবার বার্ড সেই যে মানে ইয়ের খাবারটাও আমি দেখতে পাচ্ছি না। এখানে কি লাগবে? এখানে চাবিটা লাগবে কি? এটা কি চাবি? এটা চাবি লওয়াই, আরে ইয়ার কিছুই করতে পারবো না মনে হচ্ছে, কিছুই করতে পারবো না। তোমরা যদি না সাপোর্ট করো তাহলে কিছুই করতে পারবো না গাইস। তো তোমরা সাবস্ক্রাইব করে যদি আমার 100টা সাবস্ক্রাইব কমপ্লিট করে দাও তাহলে আমি এর পরের ভিডিও নিয়ে আসবো। তো আমি জ্ঞানীকে সত্যি বলছি, জ্ঞানীকে মেরে তোমাদের সামনে চোখের সামনে জ্ঞানীকে মেরে ফেলবো গাইস। তো এইখানে চাবিটা, আরে ভাই এটা আবার কি খুলে গেল? পার্টিং প্লা, আরে ভাই সব শেষ ফিনিশ হয়ে গেলাম ভাই। তো চলো কোনো ব্যাপার না, চলে আসবো আবার পরের ভিডিও নিয়ে। আর কি করা যায়, এখানে জ্ঞানী আমাকে মারবে, এবার দেখো। আরে ভাই